দেখুন বন্ধুরা, এই যে লাউ শাক, এই লাউ এর এখন আমি পাতা তুলে নেব কটা। এই পাতা আজকে একটা এই পাতার রেসিপি করে দেখাবো। গাছের জিনিস তুলে খেতেই অন্যরকম লাগে। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অনুব্র ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এই যে লাউ পাতা ছিঁড়ছি, এই লাউ পাতা দিয়ে আজকে আপনাদের একটা রেসিপি দেখাবো। আর আমার এই চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার জন্য আমি অনুরোধ করছি। আর লাইক কমেন্ট আপনাদের মন চাইলে করবেন, যে যদি ভালো লাগে আমাকে তবেই। আর যদি কেউ আমার বন্ধু হতে চান অতি অবশ্যই আমার পরিবারে এসে জয়েন করুন। কোথা দিয়ে ঢুকে যাচ্ছি লাউ পাতা ছেঁড়ার জন্য। এই দেখুন অভ্র আসছে। চলুন, লাউ পাতা ছেঁড়া হয়ে গেছে, এবার বাড়িতে যাই। লাউ পাতা ছেঁড়া হয়ে গেছে আমার, বেশি না এটুকুই ছিঁড়বো, এতেই অনেকটা হয়ে যাবে, আর প্রয়োজন নেই। তো চলুন বন্ধুরা, এবার বাড়িতে যাই। আজকে রোদের প্রচণ্ড তেজ, যার জন্য লাউ পাতা ছিঁড়তে ছিঁড়তে হয়ে গেছে, শুটকো হয়ে গেছে। এই লাউ পাতা দিয়ে আর এই মাছের একটা আমি রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন বন্ধুরা, মাছটা কেটে ধুয়ে রেডি করে নিই, শাকটাও ধুয়ে নিই, তারপরে আবার আপনাদের সামনে আসছি। চলুন যাই। দেখুন বন্ধুরা, বাবু আমাকে রসুন ছাড়িয়ে দিচ্ছে। এই রসুন, এই রেসিপিটা করার জন্য আমার রসুন লাগবে। বাবু কত কাজ করে দেখুন, দেখুন কত মনোযোগ দিয়ে, একটু দুষ্টুমি করে না বাবু। রসুনগুলো যেহেতু পুরনো হয়ে গেছে তাই বাঁচতে একটু সময় লাগছে, কারণ সারা বছরের রসুনটা ঘরে থাকে, তো তার জন্য রসুন এখন শুকিয়ে নষ্টই হয়ে গেছে অধিকাংশ। হ্যাঁ হ্যাঁ, আমি নিয়েছি। একটু হাই বলে দাও সবাইকে। হাই রসুন, রসুন না, সবাইকে হাই বলো। বলো হাই ফ্রেন্ড, হাই ফ্রেন্ড। বলো তোমরা কেমন আছো, বলো আমাকে তোমাদের ভালো লাগে। না না, কেউ নেবে না, কেউ নেবে না। কড়াইটা আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। আর এদিকে মাছে আমি নুন হলুদ মেখে নিয়েছি, এবার মাছটা আমি ভেজে নেব। আমি ভেজে নিই। মাছটা আমার বেশ লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন আমার মাছগুলো সব আমি ভেজে নিয়েছি। এবারে এই যে মাছের আমার 4টে মাথা, এই মাথাগুলো আর আমি ভেজে তুলে নিলাম না। আর লাউ শাকটা আমি কেটে কুচিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো কিছু রসুন।
রসুনটা আমি একটু তেলে ভেজে নেব। ভেজে নিলাম। শাকের মধ্যে আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার রসুনটা দেখুন আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য কালো জিরে, আর দিয়ে দেবো রাঁধুনি। অনেকে চন্দনী বলে, অনেকে রাঁধুনি বলে। এটা দিয়ে দিলাম সামান্য, কিন্তু খুব বেশি আমি দিইনি। এবার আমি শাকটা ছেড়ে দেব। এবার শাকটা আমি ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। শাকটা আমার রেডি। এবার আমি শাকটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই যে আমার লাউ শাক পাতাটা আমি এরকম করে বেটে নিয়েছি। এবার খেয়ে দেখার পালা। কতটা সবুজ হয়েছে। বাবা তুমি খাবে তো? লাউ পাতা বাটা তো অনেকেই খেয়েছেন, তবে এইভাবে একবার খেয়ে দেখবেন কতটা ভালো লাগে আর কতটা টেস্ট হয়। না খেলে বুঝতে পারবেন না। পুরো সবুজ হয়ে গেছে পাতাটা। আমার বাবু এই যে ভাত খাচ্ছে। তুমি ভাত খাচ্ছ তো বাবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে বলো হাই ফ্রেন্ড, ভাত খাবে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, সবাই খেয়েছে। ভালো বাবা, আচ্ছা ঠিক আছে। হুম, না খুব অসাধারণ হয়েছে। অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, আপনারা শুনলেন যে খেতে কতটা ভালো হয়েছে। তো এইভাবে পাতা বাটাটা খেতে মানে অসাধারণই হয়। মা, বাবু খাচ্ছে, ঠিক আছে খাও। হ্যাঁ, হাই করে দাও সবাইকে। হাই। বন্ধুরা সত্যি খুব ভালো হয়েছে, মানে খুব ভালো বললেও কম হবে। এটা আমার কথা নয়, আপনারা নিজেরা একবার ট্রাই করে দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। আর এখনও যারা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করেননি, মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি কেউ আমার বন্ধু হতে চান, ঝটপট আমার পরিবারে চলে আসুন। আর পাশে থাকা বেলটা অবশ্যই অন করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।